হিমেন্দ্রপুর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আরেকটা প্রোডাক্ট নিয়ে হাজির হলাম। এই প্রোডাক্টটা অনেক হচ্ছে যে ইউজফুল একটা প্রোডাক্ট আমি মনে করি। কারণ হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে আমরা একটা জায়গায় ফ্রিজ রাখছি, ফ্রিজের হচ্ছে যে আশপাশ অনেক ময়লা হয়ে গেছে বা নিচ দিয়ে অনেক ময়লা হয়ে গেছে। বাসা পরিষ্কার রাখার জন্য বা পরিষ্কার পরিচ্ছন্ন যারা পছন্দ করেন তারা হচ্ছে যে অবশ্যই সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করেন। যারা হচ্ছে যে এই ফ্রিজের নিচ দিয়ে পরিষ্কার করতে চান বা আপনার একটা ওয়াশিং মেশিন আছে যেটা আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে চান, বা ফ্রিজটা আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় হচ্ছে যে রাখতে চান, আপনি আপনার ডেকোরেশন একটু চেঞ্জ আনতে চান, তো সেই ক্ষেত্রে আপনি হচ্ছে যে একজন লোকের সাহায্য বা দুইজন লোকের সাহায্য ছাড়া কিন্তু আপনি সেটা করতে পারতেছেন না। বাট আমরা আজকে যেই হচ্ছে যে প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি বা যে প্রোডাক্টটা আপনাদের সাথে শেয়ার করতেছি, এই প্রোডাক্টের মাধ্যমে আপনি খুব সহজেই একাই হচ্ছে যে একটা ফ্রিজ বা ওয়াশিং মেশিন আপনি হচ্ছে যে এক জায়গা থেকে আরেক জায়গায় মুভিং করতে পারবেন এবং আপনি সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার অবশ্যই অবভিয়াসলি হচ্ছে যে আপনি সেটা ব্যাক নিয়ে আসতে পারবেন। তো অনেক তো কথা হলো, আমরা একটু প্রোডাক্টটা দেখে নিই যে প্রোডাক্টটা কেমন। ওকে, তো প্রোডাক্টটা নরমালি হচ্ছে সেটিং করার পর আপনি এরকম দেখতে পারবেন এবং প্রোডাক্টটা হচ্ছে যে আপনি জাস্ট এই সাইজের দেখতে পাচ্ছেন। এটা আসলে মাল্টি ফাংশনাল মুভিং রেফ্রিজারেটর হচ্ছে যে টুলস বলা হয়, বা এটাকে বলা হয় সচরাচর যে মাল্টি ফাংশন হচ্ছে যে মুভেবল টাইপ স্পেশাল বেস ফর ওয়াশিং মেশিন অ্যান্ড হচ্ছে যে রেফ্রিজারেটর। ওকে, তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে একটা ফ্রিজের হচ্ছে যে সাইজ একটু বড় হয় ছোট হয়, বা ওয়াশিং মেশিনের সাইজ ছোট হয় বড় হয়, তো সেই ক্ষেত্রে তো আমরা এই একটা দিয়ে ইউজ করতে পারবো না। আপনাদের মনে কোশ্চেন আসতেই পারে, বাট হ্যাঁ, এই একটা দিয়ে আপনি সবগুলো হচ্ছে যে আইটেমকে আপনি ইউজ করতে পারবেন। কিভাবে এটা দেখেন যে এটা একটা মাল্টি ফাংশন সিস্টেম, অর্থাৎ আপনি এটা চাইলে এই দিক থেকে বড় করতে পারেন অ্যান্ড এই দিক থেকে দেখেন এখন আমাদের বড় হয়ে গেল, এবং চাইলে আপনি এই পাশ থেকে হচ্ছে যে এখন বড় করে নিতে পারবেন। অর্থাৎ আপনার যেই সাইজের দরকার আপনি সেই সাইজে কিন্তু এটা বানায় নিতে পারতেছেন যে এটা আমাদের কোন সাইজের দরকার। এবং এইটা হচ্ছে যে করার পরে আপনারা হচ্ছে যে এই পিছন পাশটাতে দেখতে পারবেন যে এখানে মাল্টি ফাংশন হচ্ছে যে চাকা ইউজ করা হয়েছে, এবং এই চাকাগুলো হচ্ছে যে 360 ডিগ্রি রোটেশন, অর্থাৎ সম্পূর্ণ চারপাশে হচ্ছে যে এটা ঘুরবে। অর্থাৎ আপনি ইচ্ছা করলে হচ্ছে যে এটা হচ্ছে যে চারদিকে হচ্ছে যে আপনি এটা নিতে পারবেন, ডানে বামে সাইডে পিছনে সামনে যেদিকে ইচ্ছা আপনার আপনি সেদিকে মুভিং করে নিতে পারবেন। এবং এখানে দেখতে পারতেছেন আরেকটা হচ্ছে টুল ব্যবহার করা হয়েছে, যেটার মাধ্যমে আপনি এটাকে হচ্ছে যে আপনার যেই শেপে দরকার সেই শেপে নেওয়ার পরে আপনি এটাকে টাইট দিয়ে দিলে সেই শেপটা ফিক্সড হয়ে যাবে। ওকে, দেন আবার যখন আপনি চেঞ্জ করবেন তখন এটাকে লুজ করতে হবে, লুজ করার পরে আপনাকে সেই শেপে নিয়ে আসতে হবে। ওকে, তো আমি এই প্রোডাক্টটা একটা হচ্ছে যে একেবারে নিউ বক্স থেকে আপনাদের খুলে দেখাচ্ছি, এন্ড হচ্ছে যে এটা কিভাবে সেটিং করতে হয় আমি সেটা আপনাদের দেখাই দিচ্ছি। তো মূলত এটাকে বলা হচ্ছে যে আনবক্সিং ভিডিও। তো নরমালি হচ্ছে যে সচরাচর যেটা বলা হয় প্যাকেট খুললে, তো আমরা ধরেন সেটাই করতেছি। আজকে প্রোডাক্ট আনবক্সিং করতেছি। তবে জাস্ট প্রোডাক্টটা একটু আপনাদের প্যাকেটটা একটু দেখাই দিই। এটা হচ্ছে যে প্রোডাক্টের প্যাকেট, আপনারা হচ্ছে যে প্রোডাক্টের প্যাকেটটা এরকম পাবেন। দেন যদি হচ্ছে যে প্যাকেটটা এখন খুলি তাহলে প্যাকেটের মধ্যে আমরা কি কি পাচ্ছি সেটা দেখতে পাবো। অবশ্যই হচ্ছে যে আমরা হচ্ছে যে চারপাশে হচ্ছে যে চারটা হচ্ছে যে টুলস পাচ্ছি, যেটা হচ্ছে যে আমাদের বেস তৈরি করবে। ঠিক আছে, এন্ড হচ্ছে যে আমরা পাশাপাশি পাচ্ছি হচ্ছে যে চারটা চাকা, যেটা হচ্ছে যে আমাদের মুভিং করার জন্য হচ্ছে যে হেল্প করবে। এন্ড হচ্ছে যে আমরা যে শেপে আসবো শেপে আনার পর সেই শেপটাকে টাইট করার জন্য আমাদের হচ্ছে যে এই নাটগুলো লাগবে। ওকে, দেন এই বক্সের মধ্যে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে যে আপনি এই পুরো সিস্টেমটাকে সেট আপ করার জন্য আপনি হচ্ছে যে এই টুলসটা ব্যবহার করতে পারবেন, হচ্ছে যে সেটাকে হচ্ছে যে ফিক্সড করে বা হচ্ছে যে অ্যাডজাস্টমেন্ট টাইট হিসেবে ব্যবহার করার জন্য। ওকে, তো আমি এটা হচ্ছে যে সেটিং করে আপনাদের দেখাচ্ছি। নরমালি আপনি যে কোনো হচ্ছে যে একটা পাশ আগে হচ্ছে যে করবেন। দেখেন আমি দুইটা নিচ্ছি, দুইটা নেওয়ার পরে এই পাশে আপনি হচ্ছে যে একটা হোল দেখতে পারবেন, এই হোলের মধ্যে আপনাকে এইটা হচ্ছে যে দিতে হবে। ওকে, তো নরমালি আমি এইভাবে এটা একটার মধ্যে দিয়ে দিচ্ছি। ওকে, আপনি এটা হচ্ছে যে মাপ মতো দিয়ে নেবেন আপাতত সেটিং করার জন্য। দেন তার হচ্ছে যে আরেক পাশটাতে আপনি হচ্ছে যে এটা হচ্ছে যে দিয়ে নেবেন। দেখেন আমি আরেক পাশটাতে এটা একটা লাগাই নিচ্ছি, এন্ড এটাতে আমি অল্প একটু লাগাই দিলাম, কারণ যাতে হচ্ছে যে আমার এইটা যাতে ফিক্সডেবল হয়। দেখেন এটা আমি ফিক্সডেবল করে দিলাম। করে দেওয়ার পরে এন্ড এই পাশেরটাতে আমি এই যে দেখেন এই পাশেরটাতে আমি এখানে দিয়ে দিলাম। দেন এটা আমাদের এখন সেটিং হয়ে গেল। এখন এটা আমাদের যতটুকু দরকার আমরা ততটুকু এটাকে প্রেসার দিয়ে হচ্ছে যে সেই সাইজে নিয়ে আসতে পারি। সেই সাইজে নিয়ে আসে আমরা এটাকে হচ্ছে যে
অ্যাডজাস্ট করে নিতে পারি। আমরা এই সাইজে নিয়ে আসলাম, এই সাইজে নিয়ে আসার পরে এটা কিন্তু আমাদের একটা শেপে চলে আসছে। ওকে, তো এরপর আমরা যে কাজটা করবো, পিছন পার্টটাতে দেখেন যে এখানে পিছনের দিকে এই যে এই জায়গাটাতে আমরা হচ্ছে যে আমাদের যে চাকাগুলো আছে সেই চাকাগুলো আমরা এখানে লাগাই দেবো। এখানে দেখেন নাটের পেঁয়াজগুলো আছে, এই পেঁয়াজগুলো আমরা দিয়ে আমরা এটা লাগাই দেবো। আমরা একটা সাইড থেকে আমরা এটা লাগাই দিচ্ছি এবং চাইলে আপনি হচ্ছে যে টুলসটা ব্যবহার করছে দেওয়া হয়েছে এটা দিয়ে হচ্ছে যে আপনি টাইট দিতে পারবেন। বাট আমি ফার্স্টে হচ্ছে যে হাত দিয়ে যতটুকু করা যায় আমি ততটুকু টাইট দিয়ে নিচ্ছি, দেন তারপর আমরা এটাকে ইউজ করবো। ওকে, এটাকে আমরা চারপাশে লাগানোর পরে আরেকটু টাইট দিতে হবে। এখানে দেখেন যে এই যে নিচের দিকে যে নাটটার হচ্ছে যে ঘাটটা দেখা যাচ্ছে, এটা আমরা হচ্ছে যে এই টুলসটা দিয়ে হচ্ছে যে এটাকে হচ্ছে যে ব্যবহার করে আমরা টাইট দিতে পারবো। অর্থাৎ আমাদের যতটুকু হচ্ছে যে টাইট দরকার আমরা সেই স্টেপ অনুযায়ী টাইট দিয়ে দিতে পারবো। ওকে, বেশি টাইট দেওয়ার হচ্ছে যে কোনো প্রয়োজন নেই, একটা পর্যায় পর্যন্ত আপনি এটাকে টাইট দিয়ে দিবেন। প্রত্যেকটাতে আপনি হচ্ছে যে এই টুলসটা ব্যবহার করে সেটাকে সেম টাইট করে নিতে পারেন। চারপাশে এটা টাইট হয়ে যাওয়ার পরে আমরা হচ্ছে যে নাটগুলো ইউজ করব হচ্ছে যাতে আমাদের যে শেপে আছে সেই শেপে রাখার জন্য। ঠিক আছে, তো এখানে দেখেন যে এই পাশ দিয়ে হচ্ছে যে দুইটা করে হচ্ছে যে স্টেপ আছে, অর্থাৎ নাটগুলো হচ্ছে যে লাগানোর জায়গা আছে। এইখানে একটা, দেন এইখানে একটা, অর্থাৎ এই যে মাঝখানের যে হচ্ছে যে স্টিলের যে হচ্ছে যে থিংটা আছে এটা যাতে হচ্ছে যে আপনার সরানো না করে, তো তার জন্য এটাকে হচ্ছে যে নাট এখানে ব্যবহার করতে হবে। তো আমরা এইখানে হচ্ছে যে নাটগুলো হচ্ছে যে এখানে হচ্ছে যে লাগাই দিব এভাবে। এখানে দেখেন যে আমরা এইভাবে লাগাই দিব। ওকে, এভাবে লাগাই দিলে আমাদের যতটুকু দরকার আমরা সেই সাইজে কিন্তু এটাকে হচ্ছে যে আমরা ব্যবহার করতে পারি। তো সবগুলো হচ্ছে যে সাইজে আমরা এখানে লাগাই দিচ্ছি। ঠিক আছে, তো সবগুলো লাগানোর পরে আমাদের হচ্ছে যে ঠিক এইভাবে হচ্ছে যে আমাদের সেটআপটা হয়ে গেল। এন্ড হচ্ছে যে আমরা এই সেটআপটাকে এখন হচ্ছে যে ইউজ করতে পারি, কিন্তু আমাদের যে ফ্রিজটা আছে সেই ফ্রিজটাকে হচ্ছে যে সরানোর করার জন্য। এখন আপনার কাছে কোশ্চেন আসতে পারে যে ফ্রিজ এটার উপর উঠাইতে গেলে তো আমাকে অবশ্যই আরেকটা লোক দরকার হবে, তাই না? তো সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন বা কিভাবে আপনি এটা ইউজ করতে পারেন? ওকে, তো তার জন্য হচ্ছে যে আমাদের হচ্ছে যে আরেকটা হচ্ছে যে ওয়ে আছে, যেটা হচ্ছে যে আপনার ফার্নিচার মুভিং টুলস। আমরা হচ্ছে যে আগের একটা প্রোডাক্ট দেখাইছিলাম, তো চাইলে আপনারা হচ্ছে যে সেই ভিডিওটা দেখতে পারেন, বা হচ্ছে যে আমাদের ওয়েবসাইটে যে আপনি ফার্নিচার মুভিং টুলস লিখে সার্চ দিতে পারেন, যেটা হচ্ছে যে আপনারা হচ্ছে যে himelshop.com এ পেয়ে যাবেন। আর এই রেফ্রিজারেটর এন্ড ওয়াশিং মেশিন মুভিং যে টুলসটা, এই টুলসটা যদি আপনি হচ্ছে যে অর্ডার করতে চান, সেম প্রসেস। আপনি হচ্ছে যে আমাদের এই ভিডিওর নিচে হচ্ছে যে লিংক পেয়ে যাবেন আমাদের এই প্রোডাক্টের, আপনারা সেখান থেকে ক্লিক করে হচ্ছে যে অর্ডার করতে পারেন, অথবা হচ্ছে যে আপনারা টাইপ করতে পারেন himelshop.com।